সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। তাই তো প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন বলা হয় এই বাংলার জনপদকে। গ্রাম বাংলার সবুজের বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কি যে ভালো লাগে তা ভাষায় বলে প্রকাশ করা সম্ভব নয়। বাংলার প্রতিটি গ্রাম অপার সৌন্দর্যে ভরপুর। গ্রামের মেঠোপথের প্রান্তরের প্রাকৃতিক দৃশ্যগুলো মন ছুঁয়ে যায়। সবুজ মাঠ, দিগন্ত জোড়া ফসলের বিস্তৃতি সবকিছুই প্রাকৃতিক। গ্রামের রূপবৈচিত্র্য সৌন্দর্যে মন কেড়ে নেয়। এমন প্রাকৃতিক পরিবেশে নিজেকে হারিয়ে দিতে মন চায় বারবার। হেমন্তে গ্রামের প্রকৃতি রূপ নেয় এক মোহনীয় আবেশে। ঘন কুয়াশার চাদরে ঢেকে যায় গ্রামের পথঘাট। এমন একটি হেমন্তের সকালের কথা বলবো আজকের এই পর্বে। শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলার কুয়াশা মাখা গ্রামীণ একটি পরিবেশ। কার্তিকের শেষের দিকে। তো মাঠের ফসলের ধানগুলো একেবারে পেকে সোনালী বর্ণ ধারণ করেছে। কিছুদিনের মধ্যেই গ্রাম বাংলার হেমন্ত সময়ে যে উৎসবটি, ধান কাটা উৎসব, সেটি শুরু হবে। আমরা অত্যন্ত সকালবেলা বেরিয়েছি যাতে আপনাদের একটি কুয়াশা মাখা গ্রামীণ পরিবেশের দৃশ্য আপনাদের দেখাতে পারি। আর সকালের সূর্যটি অলরেডি পূব দিগন্তে উঁকি দিচ্ছে। তো আপনাদের আজকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাবো গ্রাম বাংলার। তো তার কারণে এত সকাল সকাল এরকম কুয়াশা মাখা গ্রামীণ পরিবেশে আসা। আর অনেকেই গ্রামের নাম শুনতে চান, তো অবশ্যই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। আমি ম্যাক্সিমাম ভিডিওতেই কিন্তু গ্রামের নাম দিয়ে থাকি। তো এই গ্রামের নাম হচ্ছে চরপাড়া এবং এটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত। খুবই সুন্দর একটি গ্রাম এবং যতটুক চোখ যায় ততটুক কিন্তু ধান ক্ষেত। চারিদিকে ফসলের ক্ষেত, মাঝখানে দুই একটি ধান ক্ষেত এখনো সবুজ বর্ণ রয়েছে। কিছুদিনের মধ্যে সেগুলো ধান পেকে যাবে। এদিকে অসংখ্য পাখালি রয়েছে, পাখির ডাক কানে আসছে। যত বেলা বাড়ছে ততই কিন্তু সূর্যটি আরো দ্রুত আলো ছড়াচ্ছে প্রকৃতিতে। কুয়াশা মাখা গ্রামীণ পরিবেশ একদিকে, পূর্ব দিগন্তে সূর্য ওঠার প্রক্রিয়া। তো সব মিলিয়ে এক অসাধারণ সুন্দর একটি সকাল।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রাকৃতিক দৃশ্যের কিছু ভিডিও দেখতে চেয়েছিলেন আমার চ্যানেলে। তো এখন যে বর্তমান পরিস্থিতি সেটিতে আমি গ্রামের বাজারের ভিডিওগুলো একটু বেশি বেশি দিচ্ছি। তো সেই সাথে সাথে আপনারা যারা প্রকৃতি প্রেমী রয়েছেন তাদের জন্য কিন্তু আয়োজন থাকবে, অর্থাৎ সব ক্যাটাগরির দর্শকদের জন্য কিন্তু আমার চ্যানেলে ভিডিও থাকবে। তাই অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহিত করবেন। তো আসুন আরও কিছু দৃশ্য দেখে নেওয়া যাক। এদিকের দৃশ্যগুলো কিন্তু আরও চমৎকার। মাঝখান দিয়ে এরকম পানি প্রবাহের জন্য একটি খালের মতো রয়েছে। সবুজে ঘেরা গ্রামীণ পরিবেশের মধ্যে আজকের ভিডিওটি ধারণ করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। একদম নির্জন প্রকৃতি। কি খবর? কই যাইতেছ? কই যাইতেছ? মাদ্রাসায়। গ্রামীণ মেঠো পথ ধরে যাচ্ছি। মাঝখানে এরকম মেঠো পথ, চারিদিকেই ফসলের ক্ষেত, ঘন কুয়াশায় ঢাকা এই গ্রামীণ পরিবেশ। আমি সূর্যটি আরেকটু আপনাদের দেখাই, খুবই ভালো লাগছে সকালবেলারই আর গ্রামীণ মেঠো পথের এরকম সূর্যের দেখা। আর কিছুদিনের মধ্যে এই ধানগুলো কিন্তু কাটা হবে। আশা করছি বাংলাদেশে ধান কাটার যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের দেখাবো। তো এরকম সকালবেলা আজকের এই দৃশ্যটি আপনাদের কেমন লাগছে? আমরা আরও কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাবো। এখন অনেক সকাল, সকাল 6:15 সময়। আমাদের শহর অঞ্চলে কিন্তু এই কার্তিক মাসে এরকম কুয়াশা দেখা যায় না, কিন্তু গ্রামগুলোতে এখন কুয়াশায় ঢেকে থাকে। অন্যরকম একটি মোহনীয় পরিবেশ বিরাজ করে এখানে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ঘন কুয়াশা আর থাকবে না। সামনে সূর্য উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সূর্যের আলোয় এই কুয়াশা কেটে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো পুরোপুরি শীত আসার আগেই শীতকালের যে অনুভূতি, এটি একমাত্র গ্রামেই পাওয়া যায়। প্রতিটি ধান গাছের উপর শিশির পড়ে রয়েছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, ঘুরে ঘুরে আমরা আজকে এরকম গ্রামীণ প্রকৃতির কিছু দৃশ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি।